অস্তিকোষমণির মাতা ভগিনী বাসুকেশ তথা জরৎকার মনে পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা। এদিনে করুণা দানি দাও ভরসা, এদিনে করুণা দানি দাও ভরসা। তোমার করুণা দিনে এলি লাগাই কেমনে, তোমার করুণা দিনে এলি লাগাই কেমনে। কণ্ঠে বসিয়া মাগো যোগাও ভাষা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা। পর্ত মাঝে পূজা নিতে করিয়া বাসনা, চাঁদ সদা গড়ে মাগো করিলে ছলো না। পর্ত মাঝে পূজা নিতে করিয়া বাসনা, চাঁদ সদা গড়ে মাগো করিলে ছলো না। সর্বহারা হইল মাগো করিলি নিরাশা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা। আমি অতি অভাজন করি গো মিনতি, চরণেতে সদা যেন থাকি গোমতি। আমি অতি অভাজন করি গো মিনতি, চরণেতে সদা যেন থাকি গোমতি। তব লীলা প্রকাশিব বড়ই আশা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা, জয় জয় বিশ্বহরি মাগো মনসা। চার সদাগর, কে কে তুমি? আমি বিশ্বহরি শ্রীজু আবাসিনী শঙ্কর নন্দিনী দেবী মনসা। পূজা পাইবার লাগি ব্যাকুলা আমি, তাই তব কাল পূজা করিয়া গ্রহণ তব বাঞ্ছা করিব পুরন। অবহেলা করিলে বংশ নাশিব তোমা। কে কে এসেছিল, কি বলে গেল? শ্রীজু আবাসিনী মনসা, কানি চ্যাং মুড়ি, তোর পূজা করব আমি? না না, তা কখনো সম্ভব নয়। আমি শিবভক্ত চাঁদ সদাগর, পূজিয়া শঙ্করে পেয়েছি অশেষ বর, সে বর হারাবো তোর পূজা করে। শনকা শনকা, আমায় ডাকলে? হ্যাঁ, কানি চ্যাং মুড়ি মনসা, আমার হাতে পূজো নেওয়ার জন্য অনেক কথা বলে গেল, পূজো না করলে বংশ ধ্বংস করবে। আচ্ছা তুমি বলো, আমি না শিব পূজারি? ক্ষতি কি তাতে, সেও তো শঙ্কর নন্দিনী জগতের কল্যাণের জন্য এসেছেন। তাই তো নগরীর কত জন কত ভাবে মনসার পূজো করছে। এসো আমরাও শান্তি লাভের জন্য দেবী মনসার পূজোতে ব্রতী হই। কি বললে কি বললে শনকা,
তুমিও তাহলে সেই চ্যাংমুড়ির পক্ষে? তোমার সাথে কোনো পরামর্শের আমার প্রয়োজন নেই, চললাম নিজ কার্যালয়ে। সেই কানি চ্যাংমুড়ির পুজো, চল কোথায় সেই শনকা? শনকা শনকা, তুমি কি করছো? স্বামী, তোমারই মঙ্গলের জন্য, সকলের শান্তির জন্য মনসার পূজোতে ব্রতি হয়েছি। কি বললে শনকা? আমি না শিব ভক্ত, তাই আমার নগরে মনসা পুজো নিষিদ্ধ। তা সত্ত্বেও তুমি করো সেই কানি চ্যাংমুড়ির পুজো? না না, এখনই এখনই আমি সেই পুজো সাঙ্গ করছি। স্বামী, ও কাজ করো না, দেবী অসন্তুষ্ট হবে, তাতে আমাদের ও নগরবাসীর অমঙ্গল হবে। হোক অমঙ্গল, সে আমি বুঝবো, পথ ছাড়ো, যেতে দাও। না না, আমি পুজো ভঙ্গ করতে দেব না। তা তুমি পারবে না শনকা, এই দেখো হেঁতালের ঘায়ে ঘট ভেঙে করি চুরমা। কানি চ্যাংমুড়ি ভয় দেখাস আমারে, কোথায় সেই কানি? রক্ষা করুক তার পূজার ঘর, দেবাদির মহাদেব যার সহায়, সেই কানির সাধ্য কি আমায় ধ্বংস করে? আর শোনো নগরবাসীগণ, তোমরা কেউ সেই কানি চ্যাংমুড়ির পুজো অর্চনা করবে না, যদি জানতে পারি সেই দিন প্রাণদণ্ড দিব। তা আমার পুজোর ঘর ভঙ্গ করে আমায় অপমানিত করেছে।
বড় দেশ তো, তুমি সার্পির জননী, অসংখ্য নাগ নাগি তোমার আদেশ পালনের জন্য কোনা বিস্তার করে রয়েছে। তাদের কাউকে পাঠালে ওকে দংশন করবে এবং সেই বিষাণনে চাও সোনাগর ছটফট করে মারা পড়বে। তাতে আমার কি লাভ হবে তো? না না, তাহলে আমার দাসী সনকাজি বিধবা হবে। আমি দাসী সনকার বৈধ পর্যন্ত না সহ্য করতে পারবো না তো। তাহলে কিভাবে প্রতিশোধ নেবে মা? তাহলে শোন নে তো, চার সদাগর বণিক সপ্ত ডিঙ্গা সাজিয়ে বাণিজ্যে যাবে, যখন মধ্য সাগরে তরি বয়ে যাবে ঠিক সেই সময় অরুণ বরুণ পবন সাগরে কেবল চার চাঞ্জা বয়ে যাবে, সপ্ত তরি সহ মাঝি মল্লারা সব ডুবে যাবেন মহাসমুদ্রে। চার সদাগর একটা জীবিত থাকবে শুধু আমার পুজো প্রচারের জন্য। এইবার এইবার চার সদাগর কোথায় থাকবে তোমার স্বাধীন সপ্ত তরি? কোথায় থাকবে তোমার পুত্রগণ? তুমি কেমন শিব উপাসক আমার পুজো করবে না? আমিও শিব কন্যা মনসা। সনকা সনকা, এবার আমি বাণিজ্যে যাত্রা করব সনকা। সপ্ত ডিঙ্গা সহ মাঝি মল্লা প্রস্তুত। আমি জানি, আমি জানি তুমি অন্তঃসত্ত্বা, তবু তবু আমাকে যেতেই হবে সনকা। না, আর বিলম্ব করব না। বিদায় বিদায়। জয় শিবশম্ভু, জয় দেব মহেশ্বর, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। বাহেরে উথালি পাথালি বইয়া যায়, ডিঙ্গা বাহে বাহেরে উথালি পাথালি বইয়া যায়, রত্ন ভরা সপ্ত তরি, রত্ন ভরা সপ্ত তরি নীল দরিয়ায়, ডিঙ্গা বাহে রে বাহেরে উথালি পাথালি বইয়া যায়, ডিঙ্গা বাহে রে বাহেরে উথালি পাথালি বইয়া যায়। আরে হাইও, আরে হাইও, আরে মারো টান হাইও, আরে হাইও, আরে হাইও, আরে মারো টান হাইও। সপ্ত মাঝি তরির উপর পাল তুইলা রয়, সপ্ত মাঝি তরির উপর পাল তুইলা রয়, উজান গতি ধরি তরি, উজান গতি ধরি তরি চলে দক্ষিণ বাই, ডিঙ্গা বাহে রে বাহে রে উথালি পাথালি বইয়া যায়, ডিঙ্গা বাহে রে বাহে রে উথালি পাথালি বইয়া যায়। আরে হাইও, আরে হাইও, আরে মারো টান হাইও, আরে হাইও, আরে হাইও, আরে মারো টান হাইও। অন্তরীক্ষে দেবতাগণ চাঁদের পানে চায়, ওরে অন্তরীক্ষে দেবতাগণ চাঁদের পানে চায়, হেন কালে ভাবে নেচন, হেন কালে ভাবে নচন, ওশিয়া নৌকায়, ডিঙ্গা বাহে রে বাহে রে উথালি পাথালি বইয়া যায়, ডিঙ্গা বাহে রে বাহে রে উথালি পাথালি বইয়া যায়। আরে হাইও, আরে মারো টান হাইও, আরে হাইও, আরে হাইও, আরে মারো টান হাইও। কালো মেঘের ঘন ঘটা আইলো আচমকা,
রূপে কালো মেঘের ঘন ঘটা আইলো আচমকায়। মা মনসার দৈব বাণী, মা মনসার দৈব বাণী, চাঁদ শুনতে পায় ডিঙ্গা বাহে রে বাহে রে, উথালি পাথালি বইয়া যায়। ডিঙ্গা বাহে রে বাহে রে, উথালি পাথালি বইয়া যায়। রে হাইও আরে হাইও আরে মারো টান, হাইও আরে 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 হাইও। আবার আমায় চালাতে এসেছিস? না, তা কখনো সম্ভব হবে না। দেবাদিদেব মহাদেব শঙ্করের পূজারী, তারই নিত্য দাস আমি। তথাপি অন্য দেব দেবীকে প্রভু নাহি মানি, তাই দেহে প্রাণ থাকতে থাকতে কখনো সম্ভব নয়। কি হলো আমার রত্নভরা সপ্ত ডিঙা সহ মাঝি মোল্লা সকলে সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেল, কিন্তু কেন কেন আমি একা বেঁচে রইলাম? সবই যখন করে কানি চ্যাংড়ি কেড়ে নিলি আমার, আমায় আমায় কেনই বা তুই বাঁচিয়ে রাখলি? আমার বেঁচেই বা কি লাভ? এ কি করলে শিব শম্ভু? তব পূজারি, আমি তোমার চরণ ভিন্ন, অন্য দেব দেবীকে কভু নাহি মানি, তবে কেনই বিড়ম্বনা? কানি চ্যাংড়ির শক্তি না করি খর্প, নীরব রহিলে প্রভু? তবে না, তবে না, এ দেহে থাকিতে প্রাণ, কানি চ্যাংড়ির পূজা কভু না করিব আমি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় দেব মহেশ্বর, জয় দেব মহেশ্বর, জয় দেব মহেশ্বর। কৃপা করো মহেশ্বর, জয় হরো জয় হরো, কৃপা করো মহেশ্বর। তোমারো করুণা বিনে, তোমারো করুণা বিনে, বাঁচিতে কি পারে নর। জয় হরো জয় হরো, কৃপা করো মহেশ্বর। বাণী যেতে সপ্ত ডিঙ্গা ভাসানো সাগরী, চ্যাঙে মুড়ি কোপানলে হারানো সবারি। দশা করিলি কানি, দয়া নাই তোর অন্তরে, কেহ না করিবে পূজা হে মর্ত মাঝারি। জয় হরো জয় হরো,
কৃপা করো মহেশ্বর। জয় হর জয় হর কৃপা করো মহেশ্বর। এন কালে ভিক্ষু দেশে ধীরে ধীরে যায়, ভীত শিশু গণ সবে ছুটিয়া পালায়। জয় হর জয় হর কৃপা করো মহেশ্বর। মারো আমি চাঁদ সদা গর, ডুবিয়াছে সাধের ডিঙ্গা ভিক্ষুবে সামার। জয় হর জয় হর কৃপা করো মহেশ্বর। জয় হর জয় হর কৃপা করো মহেশ্বর। জয় হর জয় হর কৃপা করো মহেশ্বর। মেরুনা মেরুনা, আমি চোর নই, আমি ভিক্ষুক নই, ভালো করেছি দেখো, আমি হলাম এই চম্পক নগরের অধিবাসী চাঁদ সদাগর। বলছি বলছি সব একে একে বলছি, সেইখানে চ্যাংমুড়ি মনসার ঘট ভঙ্গের অপরাধে মাঝি মল্লা সহ রত্ন ভরা সপ্তডিঙা সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেছে। আমি একাকি শিবশম্ভুর দয়ায় বেঁচে তীরে উঠেছি, অনেক ক্লেশ সহ্য করে এসেছি নগরে ফিরে। আর কোনো চিন্তা করো না গো, মায়ের দয়ায় সব ঠিক হয়ে যাবে। তোমার বাণিজ্যে যাওয়ার পরে আমার গর্ভস্থ সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সে এখন বিবাহযোগ্য প্রায়, নাম তার লক্ষ্মীন্দর। কি বললে কি বললে শানকা, তুমি পুত্র লাভ করেছো? বা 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 বা, কোথায় সেই পুত্র লক্ষ্মীন্দর আমার, দুঃখের সময় এই সুখ সংবাদ। ওই তো লক্ষ্মীন্দর আসছে, এসো বাবা লখাই এসো, তুমি তোমার জন্মদাতা পিতা। পিতা, আপনারই অবস্থা? সেই কথাই তো তোমার মাকে আমি বলছিলাম। না না না, আর কোনো কিছুই ভাববো না, সপ্ত ডিঙা গেছে যা, একে একে ছয় পুত্র কেড়ে নিয়ে চিসকানি তাও যা। এবার লখাইকে পেয়ে আজ আমার কি আনন্দ হচ্ছে, আমি ভাষায় বোঝাতে পারবো না শনকা, আমি ভাষায় বোঝাতে পারবো না। এসো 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 পুত্র, কোলেতে আমার এসো। আ আ আ, সকল দুঃখ কষ্ট আমার দূর হলো, শনকা শনকা আজ আমার কি যে আনন্দ। স্বামী, আমারও খুব আনন্দ হচ্ছে, কিন্তু একটা বেদনা, আমি বারবার স্বপ্ন দেখছি লখাই আমার বাসর ঘরে সর্পদংশনে প্রাণ হারাবে। তুমি কোনো চিন্তা করো না শনকা, এ ভয় আমি করি না। সাতালি পদ্মতি লোহার বাসর নির্মাণ করে
লখিন্দরের বিবাহের ব্যবস্থা করব। দেখা যাক খানি চ্যাংমুড়ি কেমন করে সে প্রবেশ করে লোহার বাসর ঘরে। তবে আর বিলম্ব কেন, অন্বেষণ কর কন্যা সর্বসুলক্ষণা, রূপে গুণে যেন হয় অনন্যা। অটক করিল গমন কন্যা অন্বেষণে, না মিলিল সুলক্ষণা ভাবে মনে মনে, ভাবিয়া কাতর হল ঘটক দুজন, নিছনি নগরে তারা করিল গমন। রূপে গুণে অতুলনীয় সাই বেনেঝি, রূপে গুণে অতুলনীয় সাই বেনেঝি, সংবাদ দানিল চাঁদে আসি শীঘ্রগতি, সংবাদ দানিল চাঁদে আসি শীঘ্রগতি। কি বললে কি বললে, সাই বেনে কন্যা সতী সাবিত্রী স্বরূপা দেহুলা? না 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 না, আর আমি কিচ্ছু ভাববো না, আমার দৃঢ় বিশ্বাস ওই সতী বেহুলাই পারবে আমার লোখায়ের প্রাণ রক্ষা করতে। শনকা শনকা, স্বামী স্বামী এত আনন্দ কিসে? শোন শনকা, নিছনি নগরে সাই বেনে কন্যা বেহুলা সতী মার সঙ্গে আমার লখিন্দরের বিবাহের প্রস্তাব দিয়েছি, তাই এখন আমি নিছনি নগরে যাত্রা করব। আনন্দেতে সদাগর করিল গমন, নিছনি নগরে যেথা সাই বেনে ধাম, সকল বারতা শুনি বেনে মতিমান, আনন্দ সলিলে ভাসে করি আলিঙ্গন, আনন্দ সলিলে ভাসে করি আলিঙ্গন। জয় শিবশম্ভু জয় শিবশম্ভু, ই সৌভাগ্য আমার আপনার মতো একজন বন্ধু পাবো, এ জেনে আনন্দে ও গর্বে বুকটা আমার ভরে উঠেছে। আমারও একই কথা সাই বেনে, তোমার সতীকন্যা বেহুলাকে বধূমাতা করে ঘরে নিয়ে যাব, এ আমার পরম সৌভাগ্য। তবে জানো সাই বেনে, আমার মনটা বিষময় হয়ে ওঠে তখন যখন সেই বিষহরির কথা মনে পড়ে। আমি শিবভক্ত, আমাকে বলে কিনা কানি চ্যাংমুড়ির পুজো করতে? একে একে ছলনা করে ছয় পুত্র নিল কেড়ে, সপ্তডিঙা মাঝি মোল্লা সব সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেল, একমাত্র বংশের প্রদীপ আছে লখিন্দর, তাকেও আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ভয় দেখায়, সেই ভয়ে আমার দিন অতিবাহিত হচ্ছে। তাই আমি ভাবছি পৃথিবীতে যে কেউ সতী নারী হবে তারই হাতে তুলে দেব আমার লোখায়ের আয়ু জীবন দিয়ে। কোনো চিন্তা করবেন না চাঁদ সদাগর, আমার কন্যা বেহুলামা তেমনি সতী যে সাবিত্রীর মতো প্রতিব্রতা হবে। তবু আমার মনের সংশয় দূর করার জন্য ওকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা তোমার বেহুলামাকে এখানে একটু নিয়ে এসো। তা বেশ বেশ, উত্তম প্রস্তাব, ওই তো মা আমার আসছে, আয় আয় মা আয়। প্রণাম পিতা। এসো মা এসো, সুখী হও মা কল্যাণী। মা বেহুলা, আমার আগমনের কারণ নিশ্চয়ই তুমি শুনেছো? আমি সব শুনেছি পিতা। হ্যাঁ মা, তোমার অনেক গুণের কথা শুনে আমি ছুটে এসেছি, তবু তোমার শক্তি পরীক্ষা না করে আমি স্থির হতে পারছি না। কি এমন পরীক্ষা পিতা? শোনো মা, আপোড়া হাঁড়িতে দিয়া লোহার কলাই, কাঁচা তেউড়িতে তাই পাক করা চাই। আপনার আশীর্বাদ তা আমি অবশ্যই পারব, আশীর্বাদ করুন যেন লোহার কলাই আমি সিদ্ধ করতে পারি।
আমি বৃদ্ধা ব্রাহ্মণী সরোবর তীরে বসে আছি। তুই সতীত্ব গর্বে গর্বিতা হয়ে স্নান কালে তব অঙ্গবাড়ি ছিটাইলি আমার অঙ্গে, তিনু তোরে আমি অভিশাপ। পূর্ব যন্ত্র বিষাই যতনে অনায়াসে লৌহ কাটে হরষিত মনে গঠন গঠি লোক বিষাই আহা দেওয়াল লোহার এক পাশে আহা মরি বসায় দুয়ার গঠন আর কপাট কইল আহা মরি মরি লৌহ খিলি কি বা তাহে যাই বলি হারি কথন গৃহ মধ্যে চারিপাশে চারিটি কোণেতে কাঁচ কুন্দু দিল চারি প্রদীপি জালিতে সিংহাসন ঘরে করিল স্থাপন মনি মুক্তা দিল তাই অতি বিমোহন গঠন ছিদ্র বানালিল ঘরে বিষাই সুন্দর গঠন করে গঠন করে। এই তোরা কে কোথায় আছিস? লোখায় কে বর বেশ সাজিয়ে দে, চতুর্দোলা সাজা তোরা উলুধ্বনি দে। আমাদের লোহার হবে দিয়ে টোপর মাথায় দিয়ে ঢ্যাং কুড়ু কুড়ু ঢ্যাং কুড়ু কুড়ু বাজনা বাজায়ে, ঢ্যাং কুড়ু কুড়ু ঢ্যাং কুড়ু কুড়ু বাজনা বাজায়ে। ফুলু ধ্বনি দেয়
গায় রমণী পুরো বালা গন, ঢাক বাজে ঢোল বাজে মৃদঙ্গ গনন, বেহালা দা মামা দেয়, বেহালা দা মামা দেয় সুর ছড়ায়ে, তোহার হবে দিয়ে তোপর মাথায় দিয়ে। নিচ নীল গরে যত নর নারী গো, নিচ নীল গরে যত নর নারী গো, বর দেখিতে সারি সারি করে আগমন, মনোজ মুনায় পুলক, মনোজ মুনায় পুলক যায় বহায়ে, রখার হবে দিয়ে তোপর মাথায় দিয়ে। ভাগ্যবতী বেহুলা সতী পাবে লখাইব, ভাগ্যবতী বেহুলা সতী পাবে লখাইব, তাহা দেখি কৈলাসেতে হাসিছে শঙ্কর, তাহা দেখি কৈলাসেতে হাসিছে শঙ্কর, পদ্মারানী ধরে ফণি, পদ্মারানী ধরে ফণি রহে দাঁড়ায়ে, লখার হবে দিয়ে তোপর মাথায় দিয়ে। বেহুলা শোনো, শোনো বেহুলা, আজকের নিশি বড় মধুর, জীবনে এক আনন্দপূর্ণ রজনী, কিন্তু এই আনন্দকে আশঙ্কায় ভরিয়ে দিয়েছে চ্যাং মুড়িকানি। পিতাও আমাদের ভয় ভীত, তাই আমাদের সাঁতালি পর্বতে লোহার বাসুরে রাখার ব্যবস্থা করলেন। তুমি এত চিন্তা করো কেন গো, আমি তো আছি, আমি তবু জীবন সঙ্গে নেই ও বিপদে বুদ্ধি দায়নি। বেশ, তবে পাশে এসো, আজকে রজনীকে মধুময় করে তুলি। একই বেহুলা, হাতে তোমার ও কি? স্বামী, হাতে আমার নিজ হাতে গাঁথা মালা, তোমার গলায় পরাবো বলে। বেশ, আমার গলায় পরিয়ে দাও। এই নাও, গলায় পরো। বাহ, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। কিন্তু হায়, এই সুন্দর মুহূর্তখানি অসুন্দর করে দেবে যদি তোমাকে আমাকে বিচ্ছিন্ন করে দেয়। এই কথা বলছো কেন গো, শুধু এই জন্মে নয়, পর জন্মে নয়, কোন জন্মে আমার কাছ থেকে তোমাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না গো, কেউ ছিনিয়ে নিতে পারবে না। নেতো, আমার কিছু বলছো মা? হ্যাঁ নেতো, ওই যে দেখো বেহুলা লক্ষিন্দর এখন লোহার বাসর ঘরে প্রবেশ করেছে, কিন্তু চাঁদ সদাগর সহ অনেক আত্মীয় পরিজন ওদের পাহারায় রত, ওদেরকে সরাতে হবে নেতো। কোথায় ইন্দ্র, কোথায় বরুণ, কোথায় পবন, তোমাদের বর্ষা বায়ু বদলির দাপটে প্রলয় ঘটাও। আর বাড়ছি না, বাড়ছি না, চলো সবই ফিরে ফিরে যাই, চলো। বেহুলা, আর আমি স্থির থাকতে পারছি না, কালো নিদ্রার আবেশে আমার চোখ যেন বন্ধ হয়ে আসছে। বেশ, তাহলে তুমি নিদ্রা যাও স্বামী, আমি তোমার
তোমার পদসেবা করছি। একই স্বামী নিদ্রিত, আমিও আর বসে থাকতে পারছি না, এখন গভীর রাত্রি, আমিও একটু শয়ন করি। তুমি জাগো, আমি আর সহ্য করতে পারছি না। সত্যি তো সর্প দংশন করে পালিয়ে যাচ্ছে। ওরে সর্প, তুই দংশন করে পালাচ্ছিস, তবে নে এই তোর যোগ্য প্রতিক্ষণ, আমি এই জাতির খায়ে তোকে আমি বিনাশ করি। আড়াই আঙুল প্রমাণ লেজ কাটা গেল, আবার সর্পটি পালিয়ে গেল। বেশ, ওই সর্প লেজ আঁচলে বেঁধে রাখি, যতক্ষণ বিষ না তুলে ততক্ষণ আমি বেঁধে রাখবো। বেহুলা, আর বুঝি আমি বাঁচবো না বেহুলা, প্রাণ আমার হলো অষ্টাগত, সারা দেহ যেন জ্বলে পুড়ে যাচ্ছে। পিতার এত চেষ্টা সব ব্যর্থ হয়ে গেল, তোমার কাছ থেকে আমাকে ছিনিয়ে নিল সেই চ্যাং মুড়ি কানি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমার নাম ধরে কি ডাকবে না, আমার সঙ্গে কথা বলবে না, আমাকে পিয়া বলে ডাকবে না, মিষ্টি শুনে আমার গান শোনাবে না? তাহলে এত চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেল। হায় শিব শম্ভু, কি করলে তুমি, কি করলে? সাতালি পর্বতে আসি করিছে ক্রন্দন, অন্ধকার লাগে যেন সারাটি ভুবন। সকলে পুত্র হারা সানো কামা কাছে উস্ত
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃত পুত্রের সৎকার অবশ্যই করতে হবে। নানা, দেব না, দেব না, পতিরে দাহ করিতে আমার মা। বেহুলা বেহুলা রে, পুত্র মোর মৃত, দাহ না করিলে দুর্গন্ধ ছড়াবে, বাড়িবে জঞ্জাল। না পিতা না, স্বামীরে লয়ে কোলে ভাসিব অকাল শুনিলে, কলার মান্দাসে ছয় মাস যাব সুরপুরে, ভস্ম করি ভুজঙ্গ করণ, বাঁচাইব পতিরে আমার। না না বেহুলা না, বিধি অনুসারে দাহনের ব্যবস্থা, তাই না দিব স্বামী অনুমৃতা হতে। যেমন সতী সাবিত্রী জমকে পরাস্ত করে মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই বলে অগু পিতৃতে বাধা দিও না মরে, কলার মান্দার সত্তর দাও সাজাইয়ে মৃত স্বামীর লয়ে ভাসিব শুনিবে। চান্দ কহে কলার মান্দা কর সৃজন, সৃজিয়া কলার ভেলা করিল প্রদান। মৃত পুতি লয়ে সতী ভেলায় আরোহিল, সবারে ডাকিয়া সতী কহিতে লাগিল, এবার সবাই আমায় দাও গো বিদায়, কলার মান্দাসে চড়ি যাই সুরপুরে, জয় শিব শম্ভু, জয় জয় মা বিষহরী, জয় মা বিষহরী।
কত রোদ ঘন নাহি শুনে অক্ষয় রাখি বসে মনসা, জয় মা বিশহরী। একি দেখি পুত্র সাথে রজকিনী আসে বস্ত্র কাজিতে, পুত্র মারিয়া রাখে ভূমিতে, পুনো যাইবার কালে বাঁচাইয়া দেয় পুত্র কিবা প্রকারেতে। কেবা তুমি রজকিনী বলো, যদি না দাও পরিচয় ওই চরণে প্রাণ দেব বিসর্জন। শোনো সতী, আমি দেব বস্ত্র কাজি, তাই আমি আসি এই স্থানে, পুনো ফিরে যাই দেবলোকে। মাসি, তাহলে আমায় কিছু বস্ত্র দাও, আমিও দেবলোকে যাই, ওই বস্ত্র পরিষ্কার করে যদি মৃত প্রতীর প্রাণ ফিরে পাই। বেশ, তবে এই নাও। প্রণাম দেবগণ। একই নে তো, আজ দেব বস্ত্র এত পরিষ্কার হলো কি রূপে? আজ আমি বস্ত্র করি নাই ধৌত, ধৌত করিয়াছি মম ভগিনী দুহিতা নাম বেহুলা নাচনী। কোথায় সেই বেহুলা সুন্দরী? এই তো আমি এসেছি, অভাগিনীর প্রণাম গ্রহণ করুন দেবতাগণ। এসো ললনা এসো, দেখে মনে হয় নৃত্য গীতে পটিয়েওছি তুমি। যদি পাই অনুমতি নৃত্য গীত দেখাবো এখনই। বেশ, শুরু করো তোমার নৃত্য গীত। মনসার সাথে বিবাদ, তাই সেই বিবাদে পতিরে দংশী লোকাল সত্য বাসর ঘরে মৃত স্বামী লয়ে এসেছি সুরপুরে, মৃত পতিরে ফিরাইয়া দাও এই মোর প্রার্থনা। মনসা, মনসা। পিতা, প্রণাম চরণে। বলো মনসা, বাসর ঘরে লক্ষিন্দরে কোন সর্প করেছে দংশন? কালিনী করেছি দংশন পিতা। বেশ, এবার বাঁচাও লক্ষিন্দরে। বাঁচাবো পিতা, তবে আমার পূজা অর্চনা করে যদি ভক্তি ভরে সপ্ত ডিঙ্গা সহ মাঝি মল্লা ছয় পুত্র ও লক্ষিন্দরেরও প্রাণ দেব ফিরে। মাগু, কেন আর ছলো না, যত দোষ ক্ষমা দাও মা, শ্বশুর দ্বারাই আমি করাবো পুজো, রটিবে তোমার পূজা একদিন ভুবনে। তখন দেবী পতা রানী মৃত লক্ষিন্দর পাশে আইলো, তখন সঞ্জীবনী মন্ত্র পড়ি অঙ্গেতে ফুঁদিল, প্রাণে পেয়ে লক্ষিন্দর উঠিয়া বসিল, প্রাণে পেয়ে লক্ষিন্দর উঠিয়া বসিল। আ আ, প্রাণ ফিরে পেয়েছি, কিন্তু বেহুলা আমরা কোথায় এসেছি? স্বামী, আমরা সুরলোকে এসেছি স্বামী। মা গো, মা মনসা, তোমার ছলনাতে প্রাণ হারিয়েছিলাম, দেশে ফিরে অবশ্যই তব পূজা করিব প্রচার। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
প্রণাম চরণে। কে মা বেহুলা? বাবা লোখাই, এসেছো এসেছো তোমরা? মা মাগো, সতীত্ব গৌরব অক্ষুণ্ণ রাখলে মা, আমি তোমার কাছে কত ইরিলি মা। বাবা, একমাত্র মনসার করুণায় স্বামীর প্রাণে সহ আপনার ছয় পুত্র সহ সপ্ত ডিঙ্গা সহ আরো সপ্ত ডিঙ্গা পেয়েছি ফিরে, আর বিলম্ব নয়। সেই দেবী বিশ্বহরির চরণ বন্দনা করে তার পূজা প্রচার করে এই ঋণ শোধ হবে তবে। না না, আর দেরি নয়, আর দেরি নয় মা, আর দেরি নয়। তোমরা সবাই যাও ভেতরে, সনকা সবাই এসো, সবাই মিলে সেই কানি চ্যাং মুড়ির পুজোতে ব্রতি হই। এতদিনে মূঢ়ত্ব ঘুচেছে আমার, এক হস্তে শঙ্করে অপর হস্তে পুজিব সেই দেবী মনসারে। ওরে তোরা কে কোথায় আছিস? তোরা খাট বাজা, তোরা ঢোল বাজা, ঘোড়া কইর মাই পুরো ব্যবস্থা করতে হবে। জয় মা, জয় মা। প্রাণ ভরে চল পূজে দেবী মনসা চর, প্রাণ ভরে চল পূজে দেবী মনসা চর। নানা বিধ উপাচার করি আয়োজন, নানা বিধ উপাচার করি আয়োজন। প্রাণ ভরে চল পূজে দেবী মনসা চর, প্রাণ ভরে চল পূজে দেবী মনসা চর। হরের নন্দিনী মাগো সিজুয়াবাসিনী, থাকো মাগো সর্পকুলে ভুজঙ্গ জননী। মাগো হরের নন্দিনী মা সিজুয়াবাসিনী, থাকো মাগো সর্পকুলে ভুজঙ্গ জননী। নাক বাজে ঢোল বাজে মৃদঙ্গ বন, নর্তক নর্তকী সরি মায়ের চরণ, নাচে না